কবিতা ক্রমশ আস্তাবলের দিকে। কলমে ও কণ্ঠে দেবাশিস হালদার। যদিও বাকশক্তি আছে, তবুও কোনো পরিস্থিতিতেই আমরা কোনো কথা বলি না। বিপদ বাড়ানোর চেয়ে নির্বাক থাকাই শ্রেয়। এই আমাদের পরম সত্য, পালনীয় ব্রত। জন্ম থেকেই উত্তরাধিকার সূত্রে প্রাপ্ত এক অনির্বচনীয় দাসত্বের প্রথাগত পথে আমরা নির্বাক হেঁটে চলি। প্রত্যেক হৃৎস্পন্দনে শৃঙ্খলের নৃত্যরত উচ্ছ্বাস। আমাদের কোনো প্রতিবাদ নেই, কোনো বিপ্লব নেই, দাবি নেই, অধিকার নেই, কোনো আলো নেই, আগুন নেই, দেশ নেই, সে অর্থে বেশও নেই, কখনো ছিলও না। আসলে প্রয়োজনই মনে করিনি। আমাদের শীত, গ্রীষ্ম, বসন্ত সবই বর্ষা। বৃষ্টিতে, বন্যায় ভাসি আর ডুবি। সম্বল বলতে হৃদয়ে প্রাচীন ডোবা, পেটে জ্বলন্ত শ্মশান আর শরীরে অফুরান ঘাম। নিজেদের শির দাঁড়া নিজেদের হাতেই উপড়ে নিয়ে কবেই ছুঁড়ে ফেলে দিয়েছি প্রাচীন ইতিহাসের বাঁকে। আর সেই থেকেই ঝুঁকে পড়া শরীর নিয়ে কেবল ভার বহন করে চলি। ধ্বংসের উৎস বিবর ক্রমশ বিপুল হয়, গভীর হয়। আমাদের চোখে বৃষ্টি নামে, জল জমে জমে মহাসমুদ্র। নক্ষত্রেরা সঙ্গম শেষে স্নান সেরে নেয় এখানে। কালের মাতাল হাওয়া মুছিয়ে দেয় নধর শরীর। দেবতারা সোল্লাসে পুষ্পবৃষ্টি ঝরায়। এ যেন মহাবিশ্বের শ্রেষ্ঠতম আনন্দ উৎসব। আমাদের কোনো উৎসব নেই, কোনো স্নান নেই। আমাদের উত্থান নেই, পতন আছে। খাদ্য নেই, খিদে আছে, প্রাপ্তি নেই, শ্রম আছে। আমরাই দুর্বলতা, অবহেলা, উপহাস, ঘৃণা, বেদনা, নির্লজ্জতা। আমরাই উচ্ছিষ্ট ভোজী, নিকৃষ্টতম শুধুমাত্র একটা শ্রেণী। আস্তাকুড়ের দুর্গন্ধে, নর্দমার অন্ধকারে, পচা গলা মৃতদেহে বেঁচে থাকা কীটের জীবন আমাদের। আমাদের ক্ষয়িষ্ণু পাঁজর আধার খেয়ে খেয়ে বাঁচে। প্রতিদিন পৃথিবী সাজে, সভ্যতা সাজে, নতুন নতুন বিকাশে এবং প্রকাশে। অদ্ভুত এক প্রবৃত্তির বিস্তীর্ণ ডানায় উড়ে বেড়ায় ঐতিহ্যবাহী সময়। সুখ সমৃদ্ধি রঙিন আলোয় এগিয়ে চলে বাহারি পালকি। আর আমরা গাঢ় কুয়াশার মধ্যে নিরন্তর নির্বিকারে মোট বয়ে চলি। মোট বইবার যে আশ্চর্য প্রতিভা অর্জন করেছি, প্রাণী জগতে তা বিরল। তবুও কখনো হাঁপিয়ে গেলে কিংবা একটু মুখ তুললে নিখুঁত শিকারীর বিষাক্ত তীরের মতো ধেয়ে আসে অকথ্য গালি। শরীরে বাড়ে চাবুকের দাগ, তবুও আমরা কোনো কথা বলি না। বরং আঘাতের যন্ত্রণা সয়ে, তিরস্কারের কলঙ্ক বুকে নিয়ে, বিবেক বোধ সব কিছু বিসর্জন দিয়ে মাথা নিচু করে সরীসৃপের মতো বুক ঘষ্টে ঘষ্টে চলতে থাকি। চলার নামই তো জীবন। হায় রে জীবন, মেঘের ডানা ভেঙে গেলেও সে গর্জে ওঠে। আর আমাদের কোনো জ্ঞান নেই, তাই জ্ঞান হারানোর কোনো ভয় নেই। আমরা এভাবেই সয়ে যাই, রয়ে যাই, এভাবেই প্রতিদিন বয়ে যাই জীবনের অর্জিত যত পাপ। দিনান্তে মোট বওয়া সারা হলে সন্ধ্যের পথ ধরে নিভৃত অন্ধকারে ক্লান্ত শরীর আর চাবুকের দাগ নিয়ে আমরা হেঁটে যাই ক্রমশ আস্তাবলের দিকে।